আচ্ছা আমরেলা গাল, সরি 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 সুদীপ্তা, তুমি নাকি সুসাইড করেছো সবাই বলছে। যে আমি সুইসাইড করিনি। আরে পুরো ফেসবুকে, ইউটিউবে, ইন্টারনেটে তোমার ছবি ছড়িয়ে পড়েছে আর খবর ছড়িয়ে পড়েছে যে তুমি মারা গিয়েছো। এই যে আমি সুইসাইড করি। সেই তো তোমার ছবি যেভাবে দেখাচ্ছিল, তো আমি কিন্তু খারাপ কিছু ভেবে নিয়েছি। কথা শোনো, মানুষ আমার দিকে আঙুল তুলবেই, তাই বলে যে আচ্ছা শোনো, তুমি ইংলিশে ফেল করেছিলে তো, তোমার ফ্যামিলি এই ব্যাপারে কিছু বলেনি? ফ্যামিলি আমাকে কিছু বলছে না। আমি ওদের কথা শুনে এমন না যে আমি ঘরে দরজা বন্ধ করে সুইসাইড করবো। করতে একবার গেছিলাম। ও আচ্ছা, তাহলে তুমিও সেই মেয়েটার মতো সুসাইড করতে গেছিলে? সত্যি কথা শোনো, আমার মা সেদিন খুবই কাঁদছিল, দরজাটা ভেঙে ফেলেছে, ভেঙে ঘরে ঢুকে আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদছিল। তোমার একটা ফায়দা আছে কিন্তু ওখানে, তোমার ইনস্টাগ্রাম আইডিতে এখন ফলোয়ার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। অনেকে ট্রোল করছে, আবার অনেকে আমাকে ফলো করছে, আমি সেটাই দেখতে। আমি আচ্ছা, যে রিপোর্টার না, যে রিয়া ছেলেটা তোমাকে কোশ্চেন করেছিল আমরেলা বানানটা কি, তাকে কি তুমি চেনো? একটা জিনিস দেখেছো তো, যে এই দাদাটা আমাকে কোশ্চেন করেছে আমরেলা, হ্যাঁ আমরেলা বানাম করো, উনি বলিনি যে বানান করো। আচ্ছা, যে রিপোর্টার সবচেয়ে প্রথম তোমাকে নিয়ে ভিডিও করেছিল, তার চ্যানেল দেখলাম মিলিয়ন মিলিয়ন ভিউজ এসছে ভিডিওতে। তো সেই রিপোর্টারটা মানে সেই ছেলেটা তোমার সাথে দেখা করেনি? আমাকে কালকে একদিন কল করেছে, বলছে কি তোমার সাথে আমি আরেকটা ভিডিও বানাতে চাই। ও আচ্ছা, তোমার ভাইরাল হওয়ার পরে তোমাকে নিয়ে আবার একটা ভিডিও বানাতে চাইছিল। তুমি জানো আমার সাথে বলেছে ভিডিও বানাবে, আমার কি নাচবে, আমার কোনো ইচ্ছা নেই, তুমি আমাকে যা ভাইরাল করো অনেক করে। আচ্ছা, আমি একটা শুভ খবর শুনলাম নাকি তুমি নিজের খাতা আবার নিজে রিভিউ করতে পাঠিয়েছো। আবার রিভিউ করার পরে যদি তুমি ফেল হয়ে যাও তাহলে কি হবে? আমি তো জানি আমি পাস করবো, ঠিক আছে, সেই দিনকে আমি আবার লাইভে আসবো, লাইভে এসে আমার নিজের রেজাল্টটা সবাইকে জানো। সেটাই ঠিক আছে, তখন তোমার পুরো রেজাল্টটা পুরো মিডিয়া দেখতে চাইবে, কারণ তুমি এখন প্রচুর পরিমাণে ভাইরাল। তোমার রেজাল্টটা যেদিন বেরোবে, যেদিন রিভিউ হয়ে আসবে, সবাই পুরো অল ইন্ডিয়া দেখতে চাইবে। সেটা অবশ্যই দেখাটাই স্বাভাবিক, কারণ তুমি যেভাবে ভাইরাল হয়ে রয়েছো। কিন্তু আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে তুমি নিজের পরীক্ষা খুব ভালো করে দিয়েছো। জানো না দাদা, আমি সত্যি খুব ভালো করে পরীক্ষা দিয়েছি। কিন্তু সুদীপ্তা, সবাই বলছে যে তুমি পরীক্ষার সময় ইনস্টাগ্রামে, এফবিতে রিলস বানিয়েছো সারাক্ষণ। সবারই তো সময় কাটে না, সবাই হয়তো কেউ ইউটিউব ভিডিও করে, কেউ ইনস্টা করে, আরে সবাই তো এটাই করে না। আচ্ছা, যখন তুমি ভাইরাল হয়ে গেলে তখন তোমার আশেপাশের লোক মানে পাড়ার লোকজন, আত্মীয় স্বজন তোমাকে তখন কি বলছিল সেটা একটু বলো দেখি। ভাইরাল, তুই গলায় দড়ি দিয়ে মর, আমাকে বলছে। আমি কেন মরবো, আমি নিশ্চয়ই আমার কোনো বাজে ভিডিও ভাইরাল হয়নি যখন আমাকে সুইসাইড করতে হবে। আচ্ছা, তুমি যে তোমার যে ভিডিওটা বানিয়েছিলে, মানে তুমি বানাওনি, যে রিপোর্টারটা বানিয়েছিল, তো তাকে তুমি কি ওই ভিডিওটা ডিলিট করতে বলেছিলে? জানো দাদা, যখন এই ভিডিওটা ভাইরাল হয়েছে আমি দাদাটাকে ফোন করে বললাম যে দাদা ভিডিওটা ডিলিট করে আমাদের বিন্নাগরে সব ছেলে না ভীষণ আকারে, তুমি জানো তো বাজে বাজে ছবিতে আমার মুখ কেটে বসিয়ে দিচ্ছে। তো সুদীপ্তা, এখানে একটা কোশ্চেনই আসছে যে তাহলে এটা বলো তো, ভাইরালে কি করে হয় মানুষ? হঠাৎ করে ভুলভাল কিছু বলবে তারাই ভাইরাল। এবারে বলো, সবাই কি ভাইরাল হতে পারে? চাইলেও তারা ভাইরাল হতে পারে না। অনেকে টাকা টাকা দিয়ে ডিএসএলআর ভাড়া করে তুমি ভিডিও। তো এখন প্রচুর ভাইরাল, তুমি তো এখন একটা ইউটিউব চ্যানেল খুলে দিতে পারো, কাঁচা বাদামওয়ালা ভুবন কাকুর মতো। ইউটিউবটা খুলবো, ঠিক আছে। তো হে গাইস, যারা যারা বলছো তোমরা আমরেলা গাল মারা গেছে, হ্যান ত্যান এই ওই সেই পোস্ট করছো একটা জ্যান্ত মানুষকে মৃত বলে, তাদের জন্য এই ভিডিওটা, তো তাদেরকে সবাইকে শেয়ার করে দিও। তো চলো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।